আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই মনে হয় ভালো আছেন। মুই কিন্তু ভালো আছি। মুই এই যে মোর বাড়ি বরিশাল দেশে রওনা দেবো। তো মুই 17 তারিখ টিকিট পেয়েছি ট্রেনের। তো মোর ট্রেন আইবে 5টা 15। এই ট্রেন যেটা দেখতেছেন এটা কিন্তু মুগো ট্রেন না, এটা 3টা 15 ছাড়ে দেবে। তো এই ট্রেনের ভিডিওটা আমি একটু করে দেখাইলাম যে ট্রেনটা কত লম্বা, মানুষজনের ভিড় কেমন। এটা এটা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। তো মুই এই পারে কিন্তু চলে এসেছি অলরেডি। মুই আর মোর বন্ধু একটু ভিডিও নিলাম, সামনে বইয়ে আমাকে দেখাইতে। তো এই কিন্তু মোট ট্রেন চলে আইছে। মোট ট্রেনটা এদিন বাচ্চা একটা খাড়া রয়েছে। মোট ট্রেনটা অনেক লম্বা, বুঝছেন। পর থেকে ঢোয়া পর্যন্ত মনে হয় মুই সিট পাইছি কিন্তু 9 নম্বরে। 9 নম্বরে পাইছি এককাল পিছনে। যেন ছোটো ছোটো বাচ্চাগুলো হেরা ট্রেনে ঝুলে থাকে, যেন কত বড় সাহস। তো মোর বগিটা খুঁজতেছে, নবগি কত পিছনে, আমি নবগি খুঁজতে আমি পিছনে যাইতেছি। তো মোর বগিতে ঢুকিয়ে মোর টিকিটটা সিটটা লওয়া লাগবে। তো এককালে সিট